মিহিকা, মামা তোমাদের জন্য কেলে নিয়ে এসেছি। হ্যাঁ দেখো, অনেক কেলে নিয়ে এসেছি। কেলে, হ্যাঁ অনেক কেলে। হ্যাঁ মা, হাতে কি হয়েছে? কেলে লেগে গেছে। তুমি কি করছো? হচ্ছে না? আসো আমরা কেলে দিয়ে পুতুল বানা করি। ওকে আসো। মামা না না না, তুমি হাতে নিয়ে যাবে, হাতে নিয়ে যাবে। না না, হাতে লাগবে না। হাতে আসবে, এই তো হাতে আসবে। কই দেখি। বি সি, হ্যাঁ বি, হ্যাঁ এ বি সি ডি। আই লিখে দেবো? এই যে তোমার আই লিখে দিচ্ছি। দেখো বন্ধুরা, কেলে দিয়ে আই লিখে ফেললাম। এই যে আই লিখেছি। এক্স বানাবো? এই দেখো দেখো বন্ধুরা, আমি মিহিকাকে কেলে দিয়ে এক্স বানিয়ে দিচ্ছি। এই দেখো এক্স। ঠিক আছে। Tung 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 sahur. No, la polizia. মাম্মা তুমি কি করছো? রান্না করছো? তোমার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, তোমার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি। হ্যাঁ, তোমার আর তোমার বোনের জন্য নতুন জুতা। তোমার কোনটা? হ্যাঁ, আর বোনের কোনটা? হ্যাঁ, বোনেরটা পরাই দাও তো একটু। হ্যাঁ পরাই দাও। পারছো না? ট্রাই করো, আবার ট্রাই করো। পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি। ঠিক আছে। আচ্ছা তোমার জুতা তুমি পরো, তোমার কোনটা? ঠিক আছে আসো, আমি পরিয়ে দেই। আসো। ওই দেখো, বোন নতুন জুতা পেয়ে কত খুশি। তুমিও খুশি? নতুন জুতা পরে প্লেন ডান্স করবে? আচ্ছা করো। হ্যাঁ, তুমি একটু সুপারস্টার ডান্স করো তো। এভাবে করে, এভাবে সুপারস্টার ডান্স করে। আবার করো তো, করো তো। করো তো। ওই দেখো, বোন সুপারস্টার ডান্স করছে, দেখেছো? করো করো করো। বোনকে কোলে নিবে? আচ্ছা নাও। ওই যে বোনের জুতা খুলে গেছে, বোনের জুতাটা ঠিক করে দাও তো। ওটা নয়, এটা এটা ঠিক করে দাও। দেখো বন্ধুরা, মিহিকা তার বোনের জুতাটা ঠিক করে দিচ্ছে। পেরেছো? পারোনি? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, দাও। এই তো ঠিক হয়ে গেছে। ওকে যাও, দিদির কোলে চলো, দিদি তোমাকে কোলে নেবে। যাও। মিহিকা তুমি কার জন্য রান্না করছো মাম্মা? এটা কি রান্না করছো? চিকেন বানানা। চিকেন বানানা রান্না করছো? তাহলে দেখো বন্ধুরা, মিহিকা আজকে চিকেন রান্না করছে। ক্লে সাইড রান্না করছো? এই হয়েছে মিহিকার কিচেন ঘর, তাই না মাম্মা? হ্যাঁ ঘর আছে, সবকিছু আছে। দেখেছো বন্ধুরা? এই না তুমি লেখো এক্স না। তোমার হাতে কি লেগেছে এগুলা? দেখো বন্ধুরা, মিহিকা হাতে কি করেছে। তুমি দিদিকে ভয় দেখাচ্ছ ভূতুর মতো হাত করে? কি করছো তুমি?
আমরা ধরবো না, বোনকে ধরো না, তোমার জামায় লেগে যাবে। বোন ধরে আমার জামা আইগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুনি খায় নাই দাও। যাও যাও, তুমি চলে যাও, যাও যাও, বুনুকে দিয়ে আসো, যাও। ব্যাক হাগু হাগু হ্যাঁ হ্যাঁ হাগু। হ্যাঁ, ব্যাঁ স্যা স্যা স্যা। কি হয়েছে তোমার? হাতে কেলে লেগেছে? যাও পরিষ্কার করে আসো, যাও। এনে এনে সাবান। এনো সাবান। মিহিকা জল দাও তো, বোনকে পরিষ্কার করে দাও, ওকে। জল দাও। এই যে বোতল মা, এই যে বোতল, বোতল দাও, জল দাও, এই যে বোতল, হ্যাঁ দাও, বোনকে দাও, বোন পরিষ্কার করুক। এই জোনিস চিচি। যাও। দাও দাও, বোনকে দাও, হ্যাঁ দাও। আস্তে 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 আস্তে, এই যে আরো আছে না। হয়েছে দোয়া? এনো আছে না, কি করছো তুমি? খেলা করছি। খেলা করছো? দেখো বন্ধুরা, মিহিকা তার খেলনাগুলো টেবিলে কি সুন্দর সাজিয়ে রেখেছে, আর এদিকে মিহিকা রান্না করছে। কি রান্না করছো মাম্মা? এইটুকু এটা কি রান্না করতে? এদিকে রান্না করতে। চিকেন রান্না করছো? তাই? এদিকে তোমার কি কি খেলনা আছে? আমি বিস্কুট রান্না করি। কি রান্না করছো? বিস্কুট রান্না। বিস্কুট রান্না করছো? আমি কিনে দিই। আচ্ছা, কেটে নাও। এ দেখো বন্ধুরা, মিহিকা বিস্কুট কেটে নিচ্ছে। এদিকে আছে যে মিহিকার প্রজেক্ট, এই দেখো কি সুন্দর প্রজেক্ট। এদিকে মিহিকা ছবি আঁকে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটা দিয়ে ছবি আঁকে। এখানে বিভিন্ন ধরনের ছবি আঁকা যায়। এই তো হাঁস আছে, এদিকে মাছ আছে। ওকে, বন্ধ করে দিচ্ছি এখন। হ্যাঁ, বন্ধ করে দিলাম। এদিকে এই যে একটা বেবি আছে, এদিকে আরেকটা বেবি আছে, এদিকে গাড়ি আছে, এই যে মিহিকার লিপস্টিক আছে, অনেক খেলনা আছে। মিহিকা এগুলো দিয়ে খাচ্ছে, যে ফ্রুটসগুলো কেটে রেখেছে। তারপরে এদিকে যে ফ্লাওয়ার আছে টবে, জিপ আছে, একটা ঘর আছে। এদিকে কি আছে মাম্মা? এই গাড়িটার নাম কি? আমারটা হুম, কি? এই গাড়িটার নাম হলো ভেকু। বেকু গাইছে বেকু। হ্যাঁ, ভেকু গাড়ি। আর বেকু গাড়ি। আর তুমি এদিকে কি করছো? কাঠি। রান্না করছো? কি রান্না করছো? বিস্কুট রান্না। দেখো বন্ধুরা, তোমাদের জন্য মিহিকা আজকে বিস্কুট রান্না করছে। কার জন্য রান্না করছো? বুনুর জন্য। বুনুর জন্য? আচ্ছা ঠিক আছে, চামিচ নাও, এই যে তোমার চামিচ, কই? এই যে চামিচ, এই যে চামিচ, এই যে চামিচ। ওকে। মাম্মি, হ্যাঁ মাম্মি। আমারটা বুনুটা এখানে করছি বুনু। কেন তুমি বোনকে মারছো কেন? মাছি। মিহিকা, তুমি কি তোমার উপরে 3টে বেবি দেখতে পাচ্ছ? তুমি কোন বেবিটা নেবে? অস্ট্রেলিয়ান বেবিটা নেবে? না তাহলে তুমি কি ইন্ডিয়ান বেবিটা নেবে? না। তাহলে তুমি কি বাংলাদেশি বেবিটা নেবে? এই নাও, এই যে তোমার বাংলাদেশি বেবি, নিয়ে নাও। বেবি। খুশি হয়েছো? ওকে। ওকে। মা বিড়ু রয়েছে। মাম্মা, আমার কাছে টাইগার আছে। আমার আয়ুন আছে। কি আছে তোমার কাছে? আয়ুন। লায়ন। তারপরে আমার কাছে চিতাবাঘ আছে। দশটি আছে। ও, তোমার কাছে জলহস্তি আছে। হ্যাঁ, এটা ডিম নাও। ডিম নাও। ডিম নাও। আমার কাছে জিরাফ আছে। আমার গুয়া আছে। ও তাই? আমার কাছে পেয়ারা আছে। আমার কুকুর আছে।
কোথায় দেখি তোমার তরমুজ? তরমুজ। ও তাই, হ্যাঁ। আমার কাছে দেখো দেখো কি আছে। আমার কাছে বার্গার আছে, আমি বার্গার খাবো। এটা আমার আইসক্রিম আছে, আমি আইসক্রিম খাবো। আমি বার্গার খেয়ে নিই। আমি আইসক্রিম খাই। আমার কাছে চামিচ আছে। আমার দিকে কুল বাদাম পাই। ওয়াও, মাথায় পরো দেখি কেমন দেখায়। সুন্দর কুইন। মাম্মি দিদি পড়ছে। দিদি পড়েছে? হ্যাঁ। আচ্ছা রেখে দাও। দেখো দিদি পড়ছে। হ্যাঁ, এই দেখো আমার কাছে ছুরি আছে। আমার চষে আছে। চষ আছে। তোমার কাছে ছচ আছে? হ্যাঁ। ওকে। মিহিকা, কি খাচ্ছ তুমি? আইসক্রিম। তোমার মুখে দেখি। কে এনে দিয়েছে আইসক্রিম? দাও। বোনকে দিয়েছো? মুখে মুখে ফেলে দিতে। বোনকে দাওনি তুমি? মুখে ফেলে দিতে আইসক্রিম। তুমি আইসক্রিম খাচ্ছ, তোমার দাঁতে পোকা লাগবে। মুখে লাগবে না। হ্যাঁ, তারপর তোমার ঠান্ডা লাগবে। আইসক্রিম খেলে দাঁতে পোকা লাগে, তারপর ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, আমাকে একটু দাও, এটুকু আমাকে দাও, আমি একটু খাই, দাও। দেবা? তোমাকে তো হুল্লুর মতো দেখাচ্ছে। হা করো তো দেখি তো।